ইদানিং রবি ইদানিং ছু মেরে এক পশলা বৃষ্টি আকাশের বুক থেকে নিমেষেই ধরে এনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায় যেখানে সেখানে। এভারেস্টে উঠতে হলেও কষ্ট করে হাঁটতে হয় না মাইলকে মাইল, পা বাড়ালেই এভারেস্ট। আকাশে উঠতে হলে ডানা ঝাপটাঝাপটিও করতে হয় না। নদীর ঢেউয়ের কলকল ধ্বনি শুনতে এখন আর ষোলগড়ের মাঠ পেরিয়ে যেতে হয় না। বাড়ির পাশ দিয়ে নদী খনন করেছি, কোনো সময়ই লাগেনি তাতে। সেদিন নীলপদ্মের ঘ্রাণ শুঁকতে মন চাইল, কোথাও না পেয়ে উত্তরের হিমালয়টাকে কাছে টেনে এনে ঘ্রাণ শুকে আবার রেখে এলাম আগের জায়গায়। সেদিন দেখলাম নদীটার জল ঘোলা হয়ে গেছে, সাথে সাথে নীল নদ থেকে নীল জল এনে ঘোলা জলটাকে পাল্টালাম। আবার ইদানিং রাতে ফুটপাতে দেখলাম ছেঁড়া কাপড় চোপড় পরা কিছু লোক খোলা আকাশের নিচে ঘুমিয়ে আছে। এত কন কন শীতে খোলা আকাশের নিচে ওদের বাসস্থান। একটু উষ্ণতার চাদর আমি তাদের গায়ে ঢেকে দিতে পারলাম না। ইদানিং আমি এত কিছু করতে পারি আমার জন্য, অথচ ওদের জন্য কিছুই করতে পারি না, কারণ ইদানিং আমি স্বপ্নে বিভোর।